ওয়েলকাম ব্যাক। এখন সকাল 6:30। এই দেখছেন জলপাইগুড়ি এখনো পুরোপুরিভাবে জেগে ওঠেনি। এবারকার মতন পুজো এখানেই শেষ, ছুটিও শেষ। আমরা ফিরে যাচ্ছি আমাদের শহর দীঘাটায়। চলে এসেছি জলপাইগুড়ি রোড স্টেশনে। আমরা নর্থ বেঙ্গলে বাড়ি ফিরবো। কেমন যাচ্ছে ট্রেন তাতান? ঝিক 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 করে কেমন লাগছে? দেখি একটা হাসি মুখতে, দেখি দেখি দেখি। বেচারাকে ঘুম থেকে উঠিয়ে নিয়ে কি হাঁটাচ্ছে। ট্রেনের ড্রাইভার ছাদের উপরে বসে থাকে তাই? তোমার জন্য তাই? তাতান তুমি আজকে কতবার ট্রেনে উঠবে বাবা? আজকে ফার্স্ট টাইম তুমি ট্রেনে উঠবে? হ্যাঁ, স্টেশনে এখন ট্রেনে এত ভিড় ছিল যে বারবার ওয়াশরুম দেখছে আর আসছে, কিন্তু ঢুকতে পারছে না। কেন? ওয়াশরুমগুলোকে খুব নোংরা। ভালো भाई, कितना बड़ा ट्रेन, कितना बड़ा ट्रेन है ताता। क्या हो रहा है भाई, क्या हो रहा है? इतना बड़ा ट्रेन है ताता, कितना बड़ा, इतना बड़ा बिग था। নিকুচবার থেকে বেরিয়ে এবার আমরা রওনা দিলাম দীঘাটার দিকে। কি ওটা? কাকতাউয়া। আরেকবার বলো। আমরা পৌঁছে গেছি দীঘাতে। আর এই যে এখন বাবাকে তো সেই খুশি, আমাকে ছেড়েই চলে গেল। পৌঁছে গেছি দীঘাটায়। ব্যাক টু নর্মাল লাইফ। গাড়ির দরজা একা একাই খুলেছি। খুব মনে পড়ছিল। গুছিয়ে রাখলাম, মুছিয়ে রাখলাম। বাবাটাই সেটা খুলবে। দীঘাটা বাড়ি ফিরে এলাম বাড়িতে। কালকের থেকে আবার রেগুলার লাইফ শুরু। ছুটি শেষ, মজা শেষ, সব শেষ। আবার কালকে থেকে সেই রেগুলার লাইফ। আর এই যে তাতান এসেই নিজে খেলনা নিয়ে শুরু হয়ে গেছে। আও আও তাতান, তোমার ফিরে এসে কেমন লাগছে? কেমন লাগছে? তুমি খুশি? কতটা? কতগুলো দেখিয়ে দাও একটু। এত বেশি তাই? আর বাবাকে পেয়ে কতটা খুশি? এত। ওকে, সো এবার সবাইকে বাই বলে দাও। আর কি বলতে হবে?
তাতান বলল চ্যানেলটাকে লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন আর নিশ্চয়ই সাবস্ক্রাইব করবেন। বাই বাই।